হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো। তো চলো, আজকে তোমাদের একটি নতুন বিষয়ে আমি ভিডিও দেব। নতুন এই কারণে বললাম, কারণ বিষয়টি তোমাদের কাছে হয়তো নতুন মনে হতে পারে। কারণ আমি আমার স্বল্প শিক্ষকতার জীবনে যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি তাতে দেখেছি যে স্কুলগুলোতে এই বিষয়ে খুব একটা গাইড করা হয় না, কিংবা হয়তো স্বল্প সময়ের মধ্যে অতজন ছাত্রছাত্রীকে ঠিকভাবে এই বিষয়ে পরামর্শ দেওয়া হয়ে ওঠে না। এবং ছাত্রছাত্রীরা এই বিষয়ে তারা খুবই সমস্যার সম্মুখীন হয় যখন তারা ইংলিশ রিডিং পড়তে যায়। আমি দেখেছি যে তারা ইংলিশ রিডিং পড়ার সময় তারা হয়তো কোনো শব্দ তারা বানান করে নিল, কিন্তু সেই শব্দটির উচ্চারণ তারা পারে না। এই বিষয়টির একমাত্র কারণ হচ্ছে শব্দের সাউন্ড সম্পর্কে অক্ষমতা, অর্থাৎ কোন শব্দ কোন সাউন্ড হবে, কোন শব্দ কি অক্ষর দিয়ে শুরু হবে, সেই উচ্চারণটা তারা বুঝতে পারে না। তো এই বিষয়ে জানতে গেলে তোমাদের প্রথমে বুঝতে হবে কি ফনিক্স কি জিনিস। তো আশা করছি ভিডিওটি সেই সমস্ত স্টুডেন্টস এবং অভিভাবকদেরও কাজে লাগবে। অভিভাবকরা তারা তাদের ছেলে মেয়েদের বিষয়টি বুঝে নিয়ে তারাও গাইড করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ফনিক্স হচ্ছে প্রতিটি যে অ্যালফাবেট আছে সেই অ্যালফাবেটের নির্দিষ্ট একটি সাউন্ড আছে, একটা ধ্বনি আছে, এবং আমাদেরকে সেই ধ্বনিটি বুঝতে হবে। ধ্বনিটি আমরা যতক্ষণ না বুঝবো ততক্ষণ আমরা কোনো শব্দের উচ্চারণটি কোন অক্ষর দিয়ে হবে সেটি বুঝতে পারবো না। যেরকম প্রথম যে অক্ষরটি বা লেটারটি যে রয়েছে সেটি হচ্ছে এ। এর উচ্চারণ দু রকমের হয়, একটা এ, আরেকটা হচ্ছে এ। এ যেটি, সেটির যে উচ্চারণ সেটি এখানে দেখতে পাচ্ছেন যে সেরকম উচ্চারণটি হচ্ছে অ্যাবিলিটি। আর যেটি এ রয়েছে সেটির উচ্চারণ হচ্ছে, সেই উচ্চারণের একটি শব্দ হচ্ছে অ্যান্ট। এরপরে বি, বির যে সাউন্ড সেটি হচ্ছে ব, যেরকম বল। এরপর সি, সির যে সাউন্ড সেটি হচ্ছে ক, এর একটি শব্দ হচ্ছে ক্যাট। এরপরে রয়েছে ডি, ডি এর যে সাউন্ড সেটি হচ্ছে ড, বাংলার ড, এর একটি শব্দ হচ্ছে, এর একটি উদাহরণ হচ্ছে ডোর। এরপর ই, ই এর আবারও দেখতে পাচ্ছি দুরকমভাবে ই এর সাউন্ড হয়, একটা হচ্ছে রস্যই, আরেকটি হচ্ছে এ। রস্যই যেটি, সেই রকম একটি শব্দের উদাহরণ হচ্ছে ইগল, আর এ যেটি, সেরকম একটি শব্দের উদাহরণ হচ্ছে এগ। আশা করি বিষয়টি বোঝাতে পারছি। এরপর চলে আসি পরের পেজে। পরের পেজে রয়েছে এফ দিয়ে। এফ এর যে সাউন্ড বা ধ্বনি সেটি কি, সেটি হচ্ছে ফ, এর একটি উদাহরণ হচ্ছে ফ্রক। এরপর জি, জি এর যে সাউন্ড রয়েছে সেটি আবার দুরকম, একটা হয় জ, বর্গার জ, আরেকটি হয় গয়ের মতো। বর্গার জ দিয়ে একটি উদাহরণ হচ্ছে যেমন জর্জ, আর গ দিয়ে একটি উদাহরণ হচ্ছে গোট। এরপর এইচ, এইচ এর উচ্চারণ হবে কিসের মতো, হ, যেরকম একটি উদাহরণ হচ্ছে হক। এরপর আই, আইয়ের উচ্চারণও বা আইয়ের সাউন্ডও দুরকম, একটি হচ্ছে আই, আর একটি হচ্ছে রস্যই। আই দিয়ে যে শব্দটি সেটি হচ্ছে আইস, আর রস্যই দিয়ে যে শব্দটি সেটি হচ্ছে যেরকম ইঙ্ক। এরপর রয়েছে জে, জের উচ্চারণ কিরকম, বাংলা জয়ের মতো, এর একটি উদাহরণ হচ্ছে জ্যাক। এরপর চলে আসি পরের পেজে। পরের পেজে রয়েছে কে, কে এর উচ্চারণ কেমন, কয়ের মতো, এর একটি উদাহরণ হচ্ছে কাইট। এরপর রয়েছে এল, এল এর উচ্চারণ ল, উদাহরণ হচ্ছে লাক। এম এর উচ্চারণ ম, উদাহরণ হচ্ছে মাইস। এন এর উচ্চারণ কেমন, দন্তান্বয়ের মতো, এর উদাহরণ হচ্ছে নাইট। এরপর রয়েছে ও, ওর উচ্চারণও দু রকমের হয়, একটা ওর মতো, আরেকটা স্বরে অর মতো। ও যেটি, সেটির একটি উদাহরণ হচ্ছে যেরকম ওট, আর অ যেটি, সেটির একটি উদাহরণ হচ্ছে যেমন অক্স।
এরপর রয়েছে পি। পি এর উচ্চারণ কেমন? প এর মতো এরকম। এবং পি এর একটি শব্দ কি? পিকক। এরপর চলে আসি পরের পেজে। পরের পেজে রয়েছে কিউ। কিউ এর উচ্চারণ কেমন? কিউ এর উচ্চারণ কিছুটা ক এর মতো এবং কিছুটা কেমন? কোয়ার মতো। এর একটি উদাহরণ কি? যেরকম কুইক। এরপর রয়েছে আর। আর এর উচ্চারণ কেমন? র এর মতো, বয়শূন্য র। এর একটি উদাহরণ হচ্ছে র্যাট। এরপর রয়েছে এস। এস এর উচ্চারণ কেমন? দন্তাস এর মতো। এর একটি উদাহরণ হচ্ছে সাউন্ড। এরপর রয়েছে টি। টি এর উচ্চারণও দুরকম, একটি হয় ট আর একটি হচ্ছে ত এর মতো। ট দিয়ে যেরকম উচ্চারণ হয় সেরকম একটি শব্দ হচ্ছে টাউন, আর ত দিয়ে যেরকম উচ্চারণ হয় সেটির একটি শব্দ হচ্ছে তারপিন। এরপর রয়েছে ইউ। ইউ এর দেখতে পাচ্ছ দু রকমের উচ্চারণ হয়, একটি হচ্ছে স্বরে আ আর একটি হচ্ছে ইউ। আ দিয়ে যেটি হয় সেটি হচ্ছে যেরকম আমরা বলতে পারি আঙ্কেল, আর ইউ দিয়ে যেটি হয় সেটি হচ্ছে যেরকম ইউনিয়ন। এর পরের পেজে রয়েছে ভি। ভি এর উচ্চারণ কেমন? ভয়ের মতো, যেরকম একটি শব্দ ভায়োলিন। এরপর ডাব্লু। ডাব্লুর উচ্চারণ কীরকম? ওয়ার মতো, যেরকম একটি শব্দ কি? ওয়াটার। এরপর রয়েছে এক্স। এক্স এর উচ্চারণ কীরকম হয়? ক স, অর্থাৎ ক এর নিচে স, যেরকম একটি উদাহরণ হচ্ছে কি? বক্স। এরপর রয়েছে ওয়াই। ওয়াইয়ের উচ্চারণ কীরকম হয়? ইয়ার মতো, যেরকম একটি শব্দ কি আছে? ইয়ার্ন। এরপর রয়েছে জেড। জেডের উচ্চারণ হয় অন্তস্থ জয়ের মতো, যেরকম একটি শব্দ রয়েছে কি? জেব্রা। তো বন্ধুরা, বুঝতে পারছো যে আমাদের প্রত্যেকটি লেটারের সাথে যে ফনিক সাউন্ডটা রয়েছে, আমাদের ইংলিশ রিডিং পড়তে গেলে সেই ফনিক সাউন্ডটা সম্পর্কে জ্ঞান থাকা বিশেষভাবে দরকার। এই জ্ঞান যদি আমাদের না থাকে তাহলে আমরা কোনো শব্দ রিডিং পড়তে গিয়ে সেই শব্দটির উচ্চারণ সম্পর্কে আমরা কিছুই জানবো না, কিংবা উচ্চারণটি আমরা করতে পারবো না। তো আশা করি ভিডিওটি তোমাদের খুব কাজে লাগবে। ধন্যবাদ।